মামারা অভাবী টুম্পা আর স্বভাবী চম্পা দুই এক পাপের পেটে সত্য। একজন ধর তুলসী পাতা তো অন্যজন বিছুটি পাতা। তবুও টুম্পা ছোট বোনের চুলকানিগুলো আর দুষ্টুমিগুলো হাসি মুখে সয়ে নেয়। দুমুটো গিলতে বসে শান্তি নেই তার। চুলকানি চম্পা কে করো না কেউ করো, যে কোনো বড় জিনিস টুম্পার পাতে দেখলেই বিড়ালের মতো ছো মারে। আর সবকিছু জেনেও অজান্তা হাওয়াই চটির ব্র্যান্ড অ্যাম্বাসাডার টুম্পা মুখ বুঝে মেনে নেয়। দিনের পর দিন ধরে এত কিছু সহ্য করার পরেও যখন টুম্পা দেখে তার স্বপ্নাবলী, বাবা আমার ছোট মেয়ে জল ভরা বাসন মাজা কাপড় কাচা সব কাজ করে একদম বাবা খুব। হ্যাঁ হ্যাঁ আমার স্যার নাইটি সব কাজ করে। নেই তো ছোট মেয়ে লাইটে বাবা আমাদের কত লাইটিং করেনি এগুলো কিছু ওনাকে বই থাকে এখানে লাইটিং ছড়াইনি। আর তোর বড় মেয়ে আমি তো সতীনের মেয়ে তার কথা বলছি বলো নাম দিয়েছি এই তোমার কাছে প্রশ্ন করি বুঝছো তোমার ভালো প্রশ্ন বলো তো মানুষ করলে রাতের বেলা বন্ধ করে রাখে আর দিনের বেলা